Bismillahirrahmanirrahim. In the name of Allah, the most precious, the most merciful. Shakal prashamsha Allah Taala Junno. Jini Srishti Kulen Rav. All praise to Allah, Lord of the world. Allah, guide us to the straight path. My dear students, you are most welcome to the online class. I have come again at Ujjain to take online class. Boshen. Dear students, you are most welcome on the online class. How are you? Dear learners, how are you? Okay. I think you are fine and I am also fine. And I hope you are well by the grace of Almighty Allah. Okay, dear students, let's start our topics. Will be English second paper from class 8. Dear learners, look at the blackboard. Whiteboard, Salim sir. Dear learners, look at the blackboard. Whiteboard. Our topics will be degree. What do you mean by degree, dear learners? Please tell me. What do you mean by degree? Degree bolte ki bujhay? Degree bolte ki bujho? Degree means dhap, tulona. Degree means dhap, tulona. And pod, podobi, poriman. Ittadi bujhay. Kintu amra ekhane pod, podobi bolbo na. Amra ekhane bujhabo tulona. এখানে সেকেন্ড পেপার অর্থে আমরা এখানে তুলনা বুঝব আন্ডারস্ট্যান্ড ইয়ার লার্নার্স নাও ইটস ডেফিনেশন উইল লার্ন অ্যাবাউট ইটস ডেফিনেশন এখন আমরা সংজ্ঞা জানব ডিগ্রি কাকে বলে ডিগ্রি হলো কোনো ব্যক্তি বা বস্তুর দোষ গুণকে হ্যাঁ দোষ গুণের তুলনাকে ডিগ্রি বলবো আমরা কোনো ব্যক্তি বা বস্তু দোষ গুণের তুলনাকে ডিগ্রি বলবো আন্ডারস্ট্যান্ড আই থিঙ্ক ইউ আর রাইট ওকে নাও উইল লার্ন ইটস ক্লাসিফিকেশন আমরা এখন ডিগ্রি শ্রেণী বিভাগ জানবো উই নো দ্যাট ডিগ্রি অফ থ্রি কাইন্ডস We know that degree is of three kinds. They are positive degree. Second, comparative degree. And third, superlative degree. Dear learners, you have known classification, degree and its classification. Positive degree, comparative degree and superlative degree. Okay. Now, we learn what is positive degree. Positive degree হলো যার সাথে কোনো তুলনা করা হয় না। যে ডিগ্রির সাথে কোনো তুলনা করা যায় না। যেহেতু এটা দোষ গুণের তুলনা বোঝায় সেহেতু আমরা ডিগ্রি করব অ্যাডজেক্টিভে আমরা ডিগ্রি করব অ্যাডজেক্টিভে যেমন হিজ টল সে লম্বা এখানে হিজ টল হিজ গোড এগুলির সাথে কারো তুলনা করা বোঝায় না অতএব এগুলি হল পজিটিভ ডিগ্রি নাও উইল লার্ন অ্যাবাউট কম্পারেটিভ ডিগ্রি বলতে আমরা কি বুঝি ডিয়ার লার্নার্স প্লিজ টেল মি হোয়াট ইজ কম্পারেটিভ ডিগ্রি In this regard, comparative degree is compared to things or to persons. দুইজন ব্যক্তির মধ্যে comparative degree হয়। তাহলে superlative degree হয় কয়জনের মধ্যে? সকলের মধ্যে। Superlative degree সকলের মধ্যে বোঝায়। একাধিক ব্যক্তি বা বস্তুর মধ্যে বোঝায়। যেমন he is the best boy in the class. সে ক্লাসের মধ্যে সবচেয়ে ভালো এখানে সকলের মধ্যে বোঝানো নাও নাও ইউ আর গিভেন
some examples. Examples such as superlative. He is the best boy in the class. In the class. He is the best boy in the class. Dear learners, notice this. He is the best boy in the class. Positive. Jodi amra kori tale positive ki diye shuru hoy amra jani positive chilo hoy no other thing. Positive shudhu no other diye shuru hoy na positive dui bhabe shuru hoy. Ekta holo very few diye ar ekta holo no other thing. Ar very few kokhon hoy seta amra pore I will show you later. Now he is the best boy in the class. No other boy. No other boy in the class. In the class, he is good as he. Dear learners, notice this. No other boy in the class is as good as he. Ekhane here no other diye kotha shuru holo. Amra portechi superlative theke positive. সুপারলেটিভ থেকে পজিটিভ করতেছি তাহলে আমরা নো আদার দিয়ে শুরু করলাম যেটা পজিটিভ ডিগ্রি নো আদার দিয়ে শুরু করতে হয় নো আদারের পরে যেটা আসবে ডিগ্রির বাকি অংশ হলো বয় ইন দি ক্লাস এখানে স্ট্রাকচারটা কি হোয়াট দ্য স্ট্রাকচার অফ দিস সেন্টেন্স নো আদার দিয়ে বাক্য শুরু হবে এবং ডিগ্রি যে থ্রি হ্যাঁ সুপারলেটিভ ডিগ্রি থ্রি এটা তারপরের অংশটা বাকি যা আছে সব হবে বাকি যা আছে সব হবে That means no other boy in the class. হয়ে গেল তারপরে ভাব ইজ এখানে ইজ হবে কেন ইজ হবে বয় এখানে বয়স না আচ্ছা বয় সেই অর্থে এখানে ইজ হবে তেমনি আসো তাই তারপরে এজ এল মাঝখানে হবে ডিগ্রি ওয়ান যেহেতু আমরা পজিটিভ করতেছি সেহেতু এখানে কি হবে ডিগ্রি ওয়ান হবে আর প্রথম যে সাবজেক্টটা সেটা শেষে চলে যাবে প্রথম সাবজেক্টটা শেষে চলে যাবে তাহলে আমরা এটার অর্থ কি দাঁড়ালো ইজ দ্য বেস্ট বয় ইন দ্য ক্লাস সেই ক্লাসের মধ্যে সবচেয়ে ভালো ভালো আর এখানে অর্থ কি দাঁড়ালো নো আদার বয় ইন দ্য ক্লাস ইজ গুডেসি তার মানে হলো তার মতো ভালো ছাত্র হ্যাঁ নো আদার বয় ইন দ্য ক্লাস তার মতো ভালো ছাত্র আর নেই তার মতো ভালো ছাত্র আর নেই ক্লাসের মধ্যে তার মানে অর্থ একই যেহেতু আমরা করতেছি এটা ট্রান্সফরমেশন আমরা যেটা করতেছি এটা হলো ট্রান্সফরমেশন ট্রান্সফরমেশন আমি আগে একটা ক্লাস নিয়েছি তোমাদের কাছে সেখানে আমি বোঝাতে চেষ্টা করেছিলাম হ্যাঁ আই মিন ট্রান্সফরমেশন মানে রূপান্তর রূপান্তর বলতে এক অবস্থা থেকে আরেক অবস্থায় পরিবর্তন অর্থকে ঠিক রাখে উইদাউট মিনিং অর্থকে ঠিক রাখে এক অবস্থা থেকে আরেক অবস্থানে যাওয়া সেটাই হলো ট্রান্সফরমেশন এটা আমরা ডিগ্রি করতেছি এই ডিগ্রিটা ট্রান্সফরমেশনের একটা অংশ সে অর্থ অর্থ একই সে ক্লাসের মধ্যে সবচেয়ে ভালো ভালো আর ক্লাসের মধ্যে এমন কোনো ভালো নেই তার মতো ভালো অর্থ একটাই রূপ হইছে দুইটা অর্থ একটাই রূপ হলো দুইটা ওকে স্যার শেষ করে দেন নাও সেলিম স্যার শেষ করে দেন ফর নেক্সট টাইম বাড়ির কাজ দাও আই উইল সেলিম স্যার শেষ করে দেন আই উইল টিচ ইউ শেষ করে দেন রেস্ট অফ দা পার্ট শেষ নাও আই উইল টিচ ইউ রেস্ট হ্যাঁ রেস্ট অফ দা পার্ট ওকে থ্যাংক ইউ ভেরি মাচ ডিয়ার লার্নার্স মাই ক্লাস ইজ এট দি এন্ড এন্ড আই থিংক Take care of your health. Now I will tell you about coronavirus. Coronavirus, take a shabdan. Be care from coronavirus. Mask use again and again, and hand wash again and again. Okay. May Allah bless you. Thank you very much. See you again. Bye.